This medical device known as fetal Doppler machine only can use for pregnancy mother to listening the heart sound for baby. Can detect the sound after 10 weeks of pregnancy. Fetal heart sound এর normal value হচ্ছে 110 থেকে 160 beat per minute, but less than 110 and higher than 160. This is called fetal distress. ডপলার মেশিনটার দুটো পার্ট আছে, একটা মেন ইউনিট আর একটা হচ্ছে প্রোব। এই মেন ইউনিটের সাথে প্রোবটা একটা ওয়্যার দ্বারা কানেক্ট করা আছে। এবার আমরা আসবো মেন ইউনিটে। মেন ইউনিটের এইখানে এই বাটনটা, এটা হচ্ছে গিয়ে পাওয়ার অন অফ বাটন, ঠিক আছে। আর এখানে এই দুটো যে বাটন আছে সেই দুটো বাটনের ভলিউম একটাতে অন করা, একটাতে বাড়ানো যায় আর একটাতে কমানো যায়। এটা হচ্ছে স্পিকার। স্ক্রিনে আমাদেরকে হার্ট রেটটা শো করবে। ফিটাল হার্ট সাউন্ডটা জানবে কী করে? ফার্স্ট হচ্ছে গিয়ে মাদারকে আমাদের অল প্রসিজারটা এক্সপ্লেন করতে হবে, তারপর পেশেন্টকে সুপারিন পজিশনে রাখতে হবে যাতে পেশেন্ট আমাদের সাথে কোঅপারেট করতে পারে এবং কমফোর্টেবলি থাকে। এবার কিছু প্রয়োজনীয় আর্টিকেলস লাগবে, সেগুলো আমাদেরকে হাতের কাছে নিয়ে নিতে হবে। ফার্স্ট ওয়ান গ্লাভস, সেকেন্ড ওয়ান জেলি, থার্ড ওয়ান কটন, আর এই ফিটাল হার্ট সাউন্ড মেশিনটা তো লাগছে। তারপর পেশেন্টের অ্যাবডোমেনে জেলটা দিয়ে এই প্রোবের দ্বারা আমাদেরকে স্ক্রিনিং করতে হবে। আর 2 থেকে 3 মিনিটের মধ্যেই আমরা এই স্ক্রিনিংয়ে ফিটাল হার্ট সাউন্ডটা দেখতে পাবো। তারপরে ওই যে জেলটা ছিল, জেলটা কটন দিয়ে ক্লিন করে দেবো।